আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আপনারা অবশ্যই জানেন যে আমি ওয়ালটন প্লাজার ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তো আপনারা যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসে যে বেল আইকনটা আছে ওটা বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সবার আগে পেয়ে যান। তো বেশি দেরি করবো না, আপনারা যারা ওয়ালটনের ফ্রিজগুলোর রিভিউ সবসময় আপডেট জানতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, খুব তাড়াতাড়ি আপডেটগুলো পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি ফ্রিজ নিয়ে। এটা হচ্ছে নতুন কালার আসছে, সেটার কালারটা হচ্ছে এইটা। দেখেন চমৎকার একটি কালার, দেখেন কত সুন্দর কালার। এটার মডেলটা হচ্ছে WFB2B3GDL, মডেল হচ্ছে WFB2B3GDL। এটা হচ্ছে লিটার 223 লিটার বাই 219 লিটার, গ্রস ভলিউম 223 লিটার, নেট ভলিউম 219 লিটার, যেটাকে আপনারা সেফটি বলে থাকেন। সেফটি যদি বলেন তাহলে এইটা হবে 12 সেফটি। এইটার কথা বলতেছি আমি, এইটা। তো বিরান খুবই সুন্দর একটি কালার আছে। তারপর আপনার এই পাশেরটাও দেখেন, এটাও খুবই চমৎকার কালার, একটা ফুলের মতো কালার। এটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে WFA-2A3GDL, WFA-2A3GDL। এটা হচ্ছে 213 লিটার বাই 176 লিটার। এটা একটু ছোট। আপনারা যদি সেফটি বলেন, সেফটি হিসাব করলে এটা হবে 11 সেফটি এইরকম। কিন্তু এটা নেট ভলিউম হচ্ছে 176 লিটার, আর ওইটা নেট ভলিউম হচ্ছে 219 লিটার এইটা। তো আপনারা চাইলে এটাও নিতে পারবেন, ওটাও নিতে পারবেন। তো যেটা বলছিলাম, তো এটা হচ্ছে WFA-2A3GDL। এটা লিটার হচ্ছে 213 লিটার এইটা, আর হচ্ছে 176 লিটার। তো খুবই সুন্দর কালার। তো আপনাদেরকে ভিতরের জিনিসটা, সাইডটা দেখাই, ভিতরের লুকটা দেখাই, দেখেন কত সুন্দর চমৎকার। তো এটা আপনি মাংস রাখতে পারবেন, এটা ডিপ 30-35 কেজির মতো এরকম। আর নানাটা অনেক বড় আছে, দেখেন খুবই সুন্দর। ডিম রাখার ট্রে আছে। তো এভরিওয়ান, এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে 35,290 টাকা। আপনি যদি ক্যাশ টাকায় নেন, সম্পূর্ণ ক্যাশ টাকায় যদি নিতে পারেন তাহলে আপনি কিছু ডিসকাউন্ট পাবেন। শোরুমে এসে যোগাযোগ করবেন, ভালো পরিমাণে ডিসকাউন্ট করে দেবে। তো এই ছিল 2A3 মডেলটা। তারপরে পাশের মডেলটা দেখাই, এটা হচ্ছে 2B3GDL মডেল, যেটা ছিল 223 লিটার বাই 219 লিটার। তো এটার কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে। তো এটার ভিতরটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে নর্মাল এবং ডিপের দুটো লাইট থাকবে, এলইডি লাইট। এই হচ্ছে লাইট সুইচ, এটা লাইট। এটা হচ্ছে ডিপ, এটার মধ্যে আপনার 40-45 কেজি মাংস অনায়াসে রাখতে পারবেন। এটা নর্মালটা অনেক সুন্দর, অনেক বড় আছে, 50-50, 50%, 50-50 এরকম সমান সমান। তো এটার প্রাইসটা হচ্ছে 37,790। ক্যাশ টাকা নিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সো খোদা হাফেজ।